হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আমার নাম মামাও। আজকে আমি আবার চলে এসেছি তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আর শিখবো না, আজকে আমরা খুঁজবো। কারণ ফার্ম থেকে যেসব জন্তু আর পাখিরা ছিল তারা সবাই পালিয়ে গেছে। তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদেরকে এক এক করে খুঁজে বার করতে হবে। তোমরা কি খুঁজে বার করবে আমার সাথে? চলো তাহলে খুঁজি। বন্ধুরা, তোমরা কি কেউ পিগ দেখতে পাচ্ছ? শূকর কোথায় লুকিয়ে আছে? হ্যাঁ, হ্যাঁ, ওই তো, ঠিক দেখেছো, ওইখানে পিগ লুকিয়ে আছে। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা দেখবো কোথায় শিপ লুকিয়ে আছে। চলো তো দেখি কোথায় শিপ লুকিয়ে আছে। দেখি তো ভেড়াটা কোথায় লুকিয়ে আছে। ভেড়া ভেড়া ওই তো ভেড়া লুকিয়ে আছে। আচ্ছা, এবার আমরা খুঁজবো গোটকে। গোট মানে ছাগল। চলো আমরা দেখি ছাগলটা কোথায় লুকিয়ে আছে। কোথায় ছাগল, কোথায় ওই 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 তো লুকিয়ে আছে ছাগল। হ্যাঁ, আচ্ছা, এবারে আমরা দেখবো কোথায় কাউ লুকিয়ে আছে। কাউ, হাম্বা, হাম্বা কোথায় হাম্বা? এই যে হাম্বা। কাউ, ওই যে গরু লুকিয়ে আছে। তোমরা কি কেউ তোমায় কেউ তোমরা কেউ ঘোড়া দেখতে পাচ্ছ? কোথায় ঘোড়া লুকিয়ে আছে? হুম, হুম, হ্যাঁ, হয়েছে, ওই তো ঘোড়া। গুড, ভেরি গুড, ঠিক দেখেছ। আচ্ছা, এবার আমরা খুঁজবো মুরগি মানে হেন। চলো দেখি কোথায় হেন লুকিয়ে আছে। হুম, ওই যে হেন। ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে, হ্যাঁ, এই তো হেন। চল আমরা এবার খুঁজবো ক্যাট। দেখি কোথায় ক্যাট লুকিয়ে আছে। ম্যাও, ম্যাও কোথায় ম্যাও? ম্যাও কোথায়? ওই যে ম্যাও, হ্যাঁ, এই তো ক্যাট। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমি আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।